আজকে শেয়ার করব মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও, ওয়াশিং মেশিনে কাপড় ধোয়ার এ টু জেড। তো এ টু জেড কাপড় ধোয়ার সম্পর্কে জানাবো, আর কত টাকা খরচ হয় সেটাও এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আমার যে ভাই এবং বোনেরা আমার কাছে এটা ওয়াশিং মেশিনে কাপড় ধোয়ার সম্পর্কে এ টু জেড জানতে চেয়েছিলেন, কিংবা জানতে চেয়েছিলেন যে কেমন পরিষ্কার হয়, তারপরে কত টাকা বিল আসে। তো টোটালি এই ভিডিওটার মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার যে ওয়াশিং মেশিন এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের, আর এটা হচ্ছে 11 কেজির ওয়াশিং মেশিন। তো আমার ওয়াশিং মেশিনটা একটু বড় সাইজের, আর এটা আমি 2012 সালে কিনেছিলাম। তো এখন হচ্ছে 2022 সাল। তো প্রথমত শেয়ার করি আমার এই ওয়াশিং মেশিনটা সম্পর্কে। তো ডান পাশে যে ইয়েলো কালার বাটনটা দেখছেন একদম উপরে, অরেঞ্জ কালার বলি আর ইয়েলো কালার বলি, সেই অপশনটা দিয়ে অন করতে হয়। আর এখন আমি যে জায়গাটায় হাত দিয়ে রেখেছি এটা দিয়ে আমরা কাপড়ের যে ওয়াশ করব সেই অপশনটা আমরা সিলেক্ট করি। কেবল ওয়াশিং মেশিনটা অন করলাম, দেন আমি কাপড়ের লেয়ারটা দেখাবো। লেয়ার বলতে আমরা যে কাপড়টা ওয়াশ করি, জিন্স হোক, উল হোক, তারপরে হচ্ছে কি ধরনের ফেব্রিকে আমরা কাপড়টা ওয়াশ করব সেটা আসলে বোঝা যায়। তো এখান থেকে আর এই অপশন থেকে আমরা ওয়াশিং মেশিনটা চালু করে থাকি মেইনলি। তো এখানে আছে একদম উপরে আছে হচ্ছে ফুজি, উল, কুইক ওয়াশ, তারপর হচ্ছে জিন্স, টাপ ক্লিন, ফেভারেট, সাইলেন্ট, আর হচ্ছে এক্সট্রা ক্লিন। তো আমরা এখানে আছে যে ডান পাশের হচ্ছে 8টা অপশন, এই 8টা অপশন দিয়ে হচ্ছে আমরা কাপড়ের যে পরিমাণ, কাপড় যে কাপড় দিবেন সেটা ডিসাইড করতে হবে। দেন হচ্ছে আমরা এই ওয়াশিং মেশিনটা অন করব, অন করে তারপরে সাবানের গুঁড়াটা ইউজ করব। আর মেইন হচ্ছে আমাদের অপশন হচ্ছে আমরা পানির কতটুকু লেয়ার দিব, আমাদের কাপড় অনুযায়ী পানির লেয়ারটা দিতে হবে মেনলি। তো কাপড়ের পরিমাণ যেরকম 8টা কোয়ালিটি আছে কাপড়ের, যে আপনি 8টা ধরনের কাপড় এই জায়গায় ওয়াশ করতে পারবেন, সেরকম 10টা পানির লেয়ার আছে যেটা আমরা কাপড় ধোয়ার সময় ইউজ করি। 10টা পানির লেয়ার আপনাকে এখানে দিতে পারবেন। তো ফার্স্ট লেয়ারে হচ্ছে কুইক ওয়াশে ইউজ করতে পারবেন হচ্ছে 4 পর্যন্ত পানির লেয়ার, 1 থেকে 4 পর্যন্ত। এটা হচ্ছে কুইক ওয়াশে, আর এটার সময় হচ্ছে 25 থেকে 26 মিনিট। এখানে আপনি মোটামুটি 7টা কিংবা 6টা বিছানা চাদর ওয়াশ করতে পারবেন কুইক ওয়াশে, কিংবা এর থেকে কমও করতে পারেন, সেটা আপনার উপরে ডিপেন্ড করে। আর ফুজি যেটা একদম উপরে আছে বাম সাইডে, ফুজিতে হচ্ছে আপনি ইচ্ছা মতো কাপড় ওয়াশ করতে পারবেন একদম পানির লেয়ার 10 পর্যন্ত দিলে আপনি অনেক কাপড় ওয়াশ করতে পারবেন। আর বাম সাইডে আছে হচ্ছে সাউন্ড আপনি বাড়াইয়ে দিতে পারেন, সাউন্ডটা কমিয়েও দিতে পারেন। তো সাউন্ডটা হচ্ছে আপনার নিতান্তই আপনার উপরে ডিপেন্ড করবে। আপনার হচ্ছে ওয়াশিং মেশিনে কাপড় ধোয়ার পরে আপনাকে সিগন্যাল দিবে সাউন্ডটা দিয়ে। আর আমার যে ওয়াশিং মেশিনটা আছে এটা হচ্ছে নর্মালি আমি যদি 50 মিনিট কিংবা তার উপরে 50 মিনিটের উপরে আমি ওয়াশ করি, তাহলে আমার বিল আসা হচ্ছে 2 টাকা সামথিং। তো 50 মিনিট যদি কাপড় একটা ওয়াশ করা যায়, আমি একদিন ওয়াশ করি, তাহলে আমার 2 টাকার উপরে বিল আসে। আমি আমার ওয়াশিং মেশিন থেকে বলছি। আর যদি হচ্ছে 50 মিনিটের কম 25 মিনিট ওয়াশ করি, তাহলে আপনারা নিজেই হয়তো বুঝে যাবেন যে কত টাকায় বিল আসবে। তো এটা যদি আপনার 3-4 বারও সারাদিন ওয়াশ করেন কাপড়, তাহলে আপনার হয়তো 10 থেকে 15 টাকার মতোই বিল আসবে, এর বেশি হয়তো আসবে না। কারণ একবার যদি আপনি 50 মিনিটের জন্য ওয়াশে দেন কাপড়, তাহলে হচ্ছে আপনার মেনলি একবার কাপড়টা ওয়াশ হবে ডিটারজেন্ট দিয়ে, তারপরে সেটা শুকানোর পরে আবার ডিটারজেন্টের যে পানিটা ছিল সেটা আবার পানি নিয়ে আবার ওইটা ওয়াশ করে আপনাকে কাপড়টা শুকিয়ে সে দিয়ে দিবে। তো একজন মানুষের কাজের বুহা নিয়ে তাকে প্রেশার দেওয়ার থেকে এভাবে করাটা মনে হয় বেটার। তো আমাদের ওয়াশিং মেশিনের লাইনটা আমরা বাথরুম থেকে নিয়েছিলাম, তো এভাবে করেই নিয়েছি। আর এটা হচ্ছে ওয়াশিং মেশিনের ভিতরে ছাঁকনি, এটা কাপড় ধোয়ার পরে এটার ভিতরে ময়লা জমে। তো আমি যেহেতু আপনাদের সঙ্গে শেয়ার করব, তো আমি আর প্রায় 1 সপ্তাহ যাবত আর এটা পরিষ্কার করিনি ছাঁকনিটা।
যারা ওয়াশিং মেশিন ইউজ করেন তারা হয়তো জানেন, আবার অনেকেই জানে না। তো তাদের জন্য একটা কথাই বলবো, এই ছাঁকনিটা খুলে প্রতি সপ্তাহে 1বার কিংবা 2বার পরিষ্কার করার চেষ্টা করবেন। এটার ভিতরে ভীষণ পরিমাণে ময়লা জমে যায়। তো আমি এখন হচ্ছে এটাকে খুলে পরিষ্কার করে নিব। আর এটার ভিতরে কি পরিমাণে ময়লা জমেছে সেটাও আপনাদেরকে একটু দেখাবো। তো একটা কথাই বলবো, হাতের ধোয়া আর মেশিনের ধোয়া কিন্তু এক না। তারপরেও মেশিনটা হচ্ছে আমাদের বিপদের সঙ্গী, এক কথায় বলা চলে। আমরা যে পরিমাণে কাপড় বাসায় নোংরা হয়, আর বাহিরের কাপড় তো আসলে ওয়াশিং মেশিনের জন্য না, তারপরেও বাসায় যে কাপড়গুলো হয় সেগুলো কিন্তু ওয়াশিং মেশিনে ওয়াশ করলে মাশাআল্লাহ খুব ভালো পরিষ্কার হয়। তো আমি আমার জায়গা থেকে বলবো যে ওয়াশিং মেশিন আমার মনে হয় যে প্রতিটা যাদের হচ্ছে এটা আসলে সাধ্যের কোনো ব্যাপার না, আমি যেটা মনে করি। কেননা ওয়াশিং মেশিন অনেক সাইজের হয় আর খুব রিজনেবল প্রাইজের মধ্যেই হয়, খুব বেশি প্রাইস না। তো আমি আসলে অনেক বছর আগে কিনেছিলাম, তো সেক্ষেত্রে হচ্ছে আমার প্রাইসটা একটু বেশি পড়েছিল। তো তারপরেও আমি এতটা বছর যাবত ইউজ করতেছি, আজ পর্যন্ত কোনো সমস্যার মধ্যে আমি পড়িনি ওয়াশিং মেশিন নিয়ে। আপনারা এরকমভাবে ইউজ করতে পারেন। আমার কাছে মনে হয় যে যারা হাউস ওয়াইফ আছে, আসলে হাউস ওয়াইফরাই তো কাপড় ধোয়া নিয়ে আসলে বিপদের মধ্যে পড়েন। তো আসলে বুয়া নেওয়ার থেকে আমার মনে হয় যে ওয়াশিং মেশিনে কাপড় ধোয়াটাই বেস্ট অপশন। তো আমি আসলে কাপড় যেভাবে ধুই সেটা আগে বলি। আমি প্রথমত আগে হচ্ছে পানি দিয়ে, কাপড় দিয়ে তারপরে পানিটা দিয়ে দিতাম। পানির লেয়ার দিলে তো পানির লেভেলে পানি আসতো, তারপরে কাপড়টা একাই ওয়াশ হতো। এতে করে কাপড়টা খুব একটা পরিষ্কার হয় না। তো আমি চিন্তা ভাবনা করলাম যে আমরা যেরকম হচ্ছে পানি আগে বালতিতে নেই, তো আমি এখন আগে ওয়াশিং মেশিনে পানির যে পরিমাণ আছে, তো পরিমাণ অনুযায়ী পানি নিই, নেওয়ার পরে হচ্ছে ডিটারজেন্ট দিয়ে দেই। তো ডিটারজেন্ট দেওয়ার পরে আমি আস্তে আস্তে কাপড়গুলো দিয়ে জাস্ট হচ্ছে মেশিনটা রান করে দেই। এতে করে হচ্ছে কাপড়টা খুব বেশি পরিষ্কার হয়। আর যেহেতু আমি সব কিছু দিয়েই কাপড়গুলো ওয়াশ করব ওয়াশিং মেশিনে, সাবানের গুঁড়া যাবে, পানি যাবে, কারেন্ট যাবে, তো সেক্ষেত্রে আমার মনে হয় যদি কাপড়গুলো পরিষ্কার না হয় তাহলে আসলে এটা অযথাই মেশিনটা চালানো হবে। তো এই তো আমি পানিটা ছেড়ে দিলাম, আর পানিটা আসা শুরু হয়েছে। আর এখন এই যে ডিটারজেন্ট দিয়ে দিচ্ছি, আর আস্তে আস্তে আরও যখন পানি বেশি আসবে তখন আরও ডিটারজেন্ট দিয়ে দিব। তো আমি যে ডিব্বা থেকে ডিটারজেন্ট দিচ্ছিলাম সেইখান থেকে আসলে ডিটারজেন্ট শেষ হয়ে গিয়েছে, তো আবার নিয়ে দিচ্ছি। আর আমার কাছে আমার ছোট মেয়ে ওই জায়গায় দাঁড়িয়ে আছে। সে শুধু না, আমার ইশরামণি নূরমণি দুজনেই হচ্ছে যখনই কাপড় ওয়াশ করি তখন ওখানেই দাঁড়িয়ে থাকে। তো এই তো দেখলেন আমি অনেকটা পানি আসার পরে কিন্তু যখন সাবানের গুঁড়াটায় ফেনা চলে এসেছে তখন আমি কিন্তু নিজে হাতে কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হয় যে কাপড়গুলো যদি আমি ওয়াশ করতে দেই, কাপড়গুলো যদি পরিষ্কার না হয় তাহলে আসলে অযথাই দেখানো, শো আপ করা হবে, আর কোনো কাজেই লাগবে না। সাবানও কাজে লাগবে না, পানিও কাজে লাগবে না, বিদ্যুৎ তো যাবেই। সব মিলিয়ে আসলে কিছুই হলো না। তো আমার জায়গা থেকে আমার মনে হয় যে এভাবে করে কাপড় ভিজিয়ে দিয়ে আপনি আপনার মতো সরে গেলেন, তখন আর কোনো ঝামেলা থাকবে না। তো আমি পানি দিয়েছি হচ্ছে 8 পয়েন্টে। তো 8 পয়েন্টে পানি দিলে কিন্তু অনেক পানি নেয়। আর এদিকে হচ্ছে কাপড় ওয়াশ হতে থাক, আর আমি আমার মেয়েকে সকালে নাস্তাটা করাচ্ছি। তো আসলে ওয়াশিং মেশিনে কাপড় দিলে আর এটা চিন্তা করতে হয় না যে কখন কাপড়টা ধুবো কিংবা কখন রৌদ্রে শুকাতে দিব। আসলে 100 ভাগের মধ্যে 90 ভাগই টেনশনটা কমে যায়। তো ওয়াশিং মেশিনে এভাবে ঘুরে ঘুরে কাপড়টা ওয়াশ করে। আর দেখুন অনেকটা ময়লা পানি বের হয়েছিল। আর প্রায় আধা ঘন্টা এরকমভাবে ঘুরিয়ে ধোয়ার পরে পানিটা ছেড়ে দিয়েছে। আর পানি ছাড়ার পরে কিন্তু এভাবে করে হচ্ছে চিপানি দেয় কাপড়গুলা, জাস্ট হচ্ছে ঘুরে ঘুরে চিপাবে। একদম 90% থেকে 80% থেকে 90% ড্রাই হবে, 80 থেকে 90 ভাগ শুকিয়ে বের হয়। আপনাকে 10 ভাগ হচ্ছে রোদ্রে শুকাতে হবে। আর যদি 10 ভাগ না রোদ্রেও শুকাতে চান তাহলে
আপনি ঘরেই কিংবা বারান্দায় মেলে দিতে পারেন, কাপড়গুলো এমনি শুকিয়ে যাবে। তো এই যে আস্তে আস্তে ঘুরতে ঘুরতে কিন্তু যখন শুকানোর পর্যায়ে চলে আসে, তখন এই পানিটা আস্তে আস্তে বাইরের পাইপ দিয়ে বের হয় আর কাপড়টা মাশাল্লাহ একদমই শুকিয়ে যায়। তো এরকম করে 2বার পানি নেয়, 2বার পানি নেওয়ার পরে 2বার পানি ছেড়ে দেয়, তারপরে আপনার কাপড়টা শুকিয়ে বের করে। তো আমার মাশাল্লাহ বিছানা চাদরটা খুব সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। তো এখন আমি অনেকগুলো কাপড় চোপড়, আমার 2টা বিছানা চাদর, তারপরে বাচ্চাদের কাপড়, কম্বল, আমি কিন্তু অনেক কিছু দিয়েছিলাম, যেহেতু আমার ওয়াশিং মেশিনটা অনেক বড়। তো বড় ওয়াশিং মেশিনে যেরকম সুবিধা আছে, ছোটোগুলো আসলে আমি ইউজ করিনি, তো আমি বলতেও পারছি না। তো আমার দেখুন কম্বলটাও অনেক সুন্দর পরিষ্কার হয়েছে। তো মাশাল্লাহ এভাবে করে দিলে আমি বলতে পারি গ্যারান্টি দিয়ে যে আপনাদের কাপড়টা পরিষ্কার হবে। তবে আমি অনেক দিন ভিজিয়ে দেইনি, জাস্ট হচ্ছে আগের মতো পানি এসে তারপরে কাপড়টা ভিজে ওয়াশ হয়েছে। তো আমি দেখেছি যে এটা আসলে খুব একটা পরিষ্কার হয় না। সো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।